গুড মর্নিং সকলকে। সকালে উঠে রুম থেকেই চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখছি। এখন আমরা দার্জিলিং অফ বিট ডেস্টিনেশন দাবাই পানির হোমস্টেতে কাঞ্চনজঙ্ঘা অপরূপ শোভা উপভোগ করছি। যদি তোমরাও এই অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে চাও, এই হোমস্টের সন্ধান কিন্তু আজ আমি তোমাদের দেব। তার জন্যে কমেন্ট বক্সে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে এই হোমস্টের ডিটেলস আমি তোমাদের দেব। আর একটা কথা, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ।